Wait, guys, wait, just give a sec. All right, Shobhaike, welcome, welcome, welcome to the first edition of this is like this is one of a kind thing. Probably you have seen such things before, but we are absolutely live with this particular thing that you are watching on Facebook right now. So this is Friends Digital Live Unplugged first edition, and this is a Saturday. It's a weekend, but more or less, prutita dini ekta diner replica hoye jacche. Not to worry, because once you look at the calendar, you can always see that it's a Saturday and you can just soak in the weekend feel, right? So a weekend tagaro special korar juno, we have someone with us, someone with all of us, and of course you being a part of it, you are going to enjoy his performance to the fullest, I'm sure, as you have done always in the past, right? So I'll just welcome him with a small rap of mine, all right? So Cactus Shidhuda Amadir Shonge, Friends Digital Live Unplug Excitement Unge, Facebook Live, Zoom Apigai, Shidhuda Dekte Pabita, Bishadeshio Bongi, the man is all set, he is Shidhuda from Cactus, Pasha Pashi Noi for a change, Dure Dure Kore now, adjust, you can catch and watch him live from anywhere across the Atlas. Are we ready to go? Because we are waiting, and so is the mass on the other side of the screen. Yeah. Shidhuda. Over to you. Hello, everybody. Hello, everybody. Friends FM 91.9. Shonge thakle, amiyo thaki fine. So, nijo fine achi, shobaike aro fine rakhar jonno. Aajke ei digital live session e eshi. Amra ki shohojei amader phone screen er moddhe chobi gulo ke zoom kore feli, zoom kore jab kore dekhe ni. Kintu seta jokhon mane chobi zoom na kore seta jokhon ekta technology diye ei Facebook live e ashar chesta, karon amra dujone srijon ar ami bhinno bhinno jaygay boshe royechi, sei dutu jayga eki sathe connected hobe, in sync thakbe, abar sei jinish ta broadcasting hobe Facebook e. This is a lot of technological issues. Well, lockdown has actually made me quite a smart guy, more tech savvy. আমি আর অতটা টেকনোলজিক্যালি কম্প্রোমাইজ বা চ্যালেঞ্জ যেটা বলতাম সেটা আর অতটা নই সত্যি সত্যি আই হ্যাভ লার্নড কোয়াইট আ ফিউ অ্যাবাউট দিস ডিজিটাল টেকনোলজি ইন দ্য লাস্ট কাপল অফ মান্থস এন্ড আই এম রিয়েলি রিয়েলি ভেরি ভেরি হ্যাপি টু বি হিয়ার উইথ ইউ অল দিস ইভিনিং থ্যাংক ইউ সো মাচ ফ্রেন্ডস 91.9 এফএম ফর ইনভাইটিং মি ইটস আ প্লেজার শিহুদা লাইক আই হ্যাভ অলওয়েজ বিন আ ফ্যান অফ ইয়োর টিম ফ্রেন্ডস এফএম ইজ আ ফ্যান অফ ইয়োর এন্ড আই হোপ ইচ এন্ড এভরিওয়ান হু আর উইথ আস right now, watching all of us and especially watching you perform absolutely live right now, is a fan of yours. And kyu hote pare, just in case kyu hoy to tomake prothom bar ajke perform korte dekhbe, and I'm sure that person will keep on following you for the maybe the rest of his life or your life, and of course we will keep on having you on our radio station, on our Facebook page. But ei je ekta kotha tomake jiggesh kori, you obviously you started off your career with in singing, I would say, with cactus. Now cactus is such a plant which can survive like in the toughest of situations, okay? And this right. situation is a tough situation, and ironically you are a doctor, okay? So ei tough situation e doctor der sobtheke beshi proyojon ekhon amader, ebong at the same time entertainment, mon bhalo rakha, যেটা আমরা প্রায়শই বলে থাকি যে মন খারাপ হয়ে যায়, মনের আকাশে মেঘ জমে যায়, যেটাকে আমরা অনেক সময় ডিপ্রেশন বলে থাকি, তো সেই জায়গা থেকে দূরে থাকার জন্য নিজেকে সবসময় একটা প্রোডাক্টিভিটি এবং একটা গুড অ্যাম্বিয়েন্স এর মধ্যে রাখা, এবং তার জন্য এন্টারটেইনার্স আর দেয়ার, সো ইউ আর কাইন্ড অফ ইন বোথ দ্য প্লেসেস, লাইক ইউ আর অলসো ইউ কুড হ্যাভ হিল্ড পিপল উইথ মেডিসিনস, মেবি ইউ স্টিল ডু দ্যাট, মাঝে মাঝে হয়তো এখনো করে থাকো, এবং ইউ আর হিলিং অল অফ আস উইথ ইউর মিউজিক। তো এই দুটো জিনিস ব্যালেন্স করতে গিয়ে একটা ইন্টারেস্টিং আমি অ্যানালজি খুঁজে পেলাম আজকে, যে উই বিং এ রেডিও স্টেশন, আমরাও খানিকটা দু নৌকায় পা দিয়ে চলছি এই মুহূর্তে। উই অলসো গো লাইভ অন এয়ার অ্যান্ড উই আর কামিং লাইভ অন ফেসবুক রাইট নাও, ওকে?
সেটা ওখানে দু নৌকায় পা দিয়ে চলার মতো ব্যাপার হচ্ছে। তো এখনকার সময়ই বোধ হয় ব্যাপারটা এরকম জায়গায় দাঁড় করিয়েছে আমাদেরকে যে আমরা করছি। তো তোমার এই নতুন ফরম্যাটে পারফর্ম করতে কেমন লাগছে এই মুহূর্তে, তোমার অনুভূতিটা কিরকম? প্রথমে তোমার কথা রেস ধরে বলি, নাম্বার ওয়ান হচ্ছে রিয়েল রিয়েল বিগ স্যালিউট টু অল দ্য ডক্টর্স, অল দ্য হেলথ ওয়ার্কার্স অ্যান্ড অলসো দ্য পুলিশম্যান অ্যান্ড দ্য ফায়ারম্যান অ্যান্ড এভরিবডি হু আর ওয়ার্কিং কিপিং দেয়ার লাইভস অ্যাট রিস্ক। কিন্তু এই সময়তেও দাঁড়িয়ে তারা কাজ করে যাচ্ছে, এমন নয় যে পুলিশের কেউ এফেক্টেড হচ্ছেন নয়, এমন নয় যে ডাক্তারদের কেউ এফেক্টেড হননি, কিন্তু তারপরেও তারা সেই সাহসটা সেই কারেজটা এবং রাখতে পেরেছেন এবং সেই সার্ভিসটা দেশকে দিতে পেরেছেন। সো আ বিগ স্যালিউট টু অল দ্য কোভিড ওয়ারিয়ার্স, আই উড টেল দেম। নাম্বার টু হচ্ছে যে এই লকডাউনের এক্সপিরিয়েন্সের আপগ্রেডেশন, সেটা আমি প্রথম দিকে নিজে থেকেই বলছিলাম। যেমন ধরো তোমরাও একটা অডিও স্টেশন, কিন্তু এখন আজকে এই যে প্ল্যাটফর্মটা তোমরা যেভাবে যাচ্ছ সেটা কিন্তু একটা অডিও কাম ভিজুয়াল একটা ট্রিটমেন্ট হচ্ছে। সো জাস্ট ফ্রম অ্যান অডিও স্টেশন FM স্টেশন ইউ গ্রাজুয়েট ইনটু অ্যান অডিও ভিজুয়াল মিডিয়াম, সো দিস ইজ ডেফিনেটলি অ্যান আপগ্রেডেশন। অ্যান্ড সিমিলারলি আমিও স্টেজে গিয়ে গান গাইতে অভ্যস্ত, সেখান থেকে লোকজনের মনোরঞ্জন করা, লোকজনকে মাতিয়ে দেওয়ার চেষ্টা করতে অভ্যস্ত, কিংবা খুব বেশি হলে স্টুডিওতে গিয়ে একটা গান রেকর্ড করা। কিন্তু এই যে ফরম্যাটটা ঘরে বসে মিউজিক করা, পারফর্ম করা, স্টেজের মধ্যে লাফালাফি করে নয় সোফার উপরে বসে পারফর্ম করা, সেটাও কিন্তু একটা কি বলবো ফ্রেশ এক্সপিরিয়েন্স। অ্যান্ড আই এম রিয়েলি এনজয়িং এটা নিয়ে বোধহয় আমার এই লাস্ট দু মাস আড়াই মাসের মধ্যে 18th লাইভ হচ্ছে আর কি। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে করেছি, আমি আমার নিজের পেজ থেকেও করেছি, আই হ্যাভ ইউজ মাল্টিপল সিস্টেমস, যে ফেসবুক লাইভ করেছি, ইনস্টাগ্রাম লাইভ করেছি, ভায়া জুম করেছি, ভায়া স্ট্রিম ইয়ার্ড করেছি। সো এইগুলো যে করা যায় এভাবে দর্শকের কাছে শ্রোতার কাছে পৌঁছানো যায়, আই হ্যাভ নো ক্লিউ অ্যাকচুয়ালি, বাট দিস টাইম আই রিয়েলি ফিল আই এম এনরিচড বাই দিস লকডাউন দ্যাট আই লার্ন some digital technology and at the same time I could reach out to my friends and fans. Great. So currently we are reaching out to all the people, like we are reaching out to the world, to the beautiful people all around the world, not just in the city, not just in the state, not just in the country, but all around the world now. How cool is that? So we'll try to reach out right now with the first song. Jodi pratham ganta কি গাইতে চলেছো আমাদেরকে একটুখানি ভূমিকা দিয়ে প্রথম গানটা একটু আমাদেরকে শোনাও। বলেই ফেললাম যে এটা বোধহয় খুব সম্ভবত আমার 18th লাইভ সেশন, কাজেই বুঝতেই পারছো আগের 17টা গানে প্রচুর, আগের 17টা কি বলবো লাইভ সেশনে প্রচুর গান শোনানো হয়ে গেছে, বাট আমি এটা বলা যেতে পারে যে মেবি ইউ হ্যাভ জাস্ট রিচড দি অ্যাডাল্ট স্টেজ অফ ডিজিটাল লাইভ। যেটা আমি এর আগের 17টা সেশনে আমি একবারও গাইনি। But before doing that, before moving on to the song, I would love to introduce this young gentleman. His name is Boidurjo. He is Boidurjo Chowdhury. He is 20 years old. He is a guitarist and he is a keyboardist. At the same time, he is a trained vocalist too. He's got a band. Coincidentally, he is my nephew. And we stay in the same building. So, এই 17টা সেশনই আমরা একসাথে করেছি, প্লাস ওর নিজস্ব কিছু পার্সোনাল সেশন ছিল, সেখানেও আমি কখনো জয়েন করেছি। সো ও ছিল সেই জন্যই আমি বলবো যে মিউজিক্যালি লকডাউন সেশনস গুলো এতটাই আমি এনজয় করেছি, কখনোই আমার সেইভাবে ফ্রাস্ট্রেটেড লাগেনি, উফ ঘরে বসে আছি শো করতে পারছি না, গান করতে পারছি না, কখনোই মনে হয়নি, একদিনের জন্য মনে হয়নি। ওকে, বৈদুর্য রীতিমতো তোমার চোখের এবং কানের মণি বলা যেতে পারে। হ্যাঁ, মানে মানে গানের মনি প্রাণের মনি তো বটে, গানের মনি অ্যাবসলিউটলি। ওকে, তো কাজেই কি গান আজকের জন্য বাজবো সেটা ভাবতে গিয়ে মনে হয়েছিল, হ্যাঁ সত্যি তো আর কি গান বাকি রইলো, এত গান করে ফেলেছি, তো তখন মনে এলো যে কত কি করা করা যেতে, কত গান করার বাকি রয়েছে। তো গানে চলে যাচ্ছি, গানের সময় সৃজন আমি যে ফোনটা হ্যান্ড ওভার করে দিচ্ছি একজনকে যে হ্যান্ড হেল্ড করে
জিনিসটাকে অপারেট করবে ওকে শিওর শিওর অন্ধ কত কি করার আছে বাকি বারা বয়ে যায় কি করে এভাবে আমি থাকি ভেবে ভেবে সারাদিন কাটে তোমার কি খেল কত কি করার আছে ছুড়ে বহু দূরে সরে যাই পাবে আর কি কত কি করার আছে That was super amazing. Prachur gaan ekono ache baki. Majkhane olpo olpo obviously amra kotha bole debo. Shibuda, ei lockdown er shomoy tate jokhon prothom lockdown announce holo. Oops, sorry. Ha. To jokhon prothom lockdown announce holo ebong that was a very like the short notice of lockdown ta announce hoyechilo. To sei shomoy what was your first thought which came to your head? যে এই সময়টাতে একটু সময় পাওয়া যাবে গান লেখার আরো কিছু ক্রিয়েটিভিটি করে আরো কিছু কাজ এগিয়ে রাখার নাকি তোমার দ্যাট ওয়াজন্ট দ্য ইনিশিয়াল রিঅ্যাকশন হাউএভার কারণ প্রথমে ব্যাপারটা কিভাবে হচ্ছে কতটা সিরিয়াস কতটা রিল্যাক্সড কতটা টাইটনেস থাকবে এই সবগুলো নিয়ে তো কোনো ধারণাই ছিল না সো প্রথমে মনে হয়েছিল আই মাস্ট গেট অ্যাক্লিমাটাইজড টু হোয়াটএভার সিচুয়েশন আই অ্যাম বিং পুট ইনটু Right. So, সেই জায়গা থেকে I tried my best to cope up with the new kind of lifestyle, doing all the hand washes, doing the sanitizations, wearing the mask. So, living in the COVID way. So, I tried my best to acclimatize myself into such circumstances. Later on, by the time I had spent 7 to 10 days, I realized, oh, achha, achha, ব্যাপারটা এইরকম. ব্যাপারটা একটা জায়গায় গিয়ে অত্যন্ত বোরিং হয়ে যেতে পারে অত্যন্ত ফ্রাস্ট্রেটিং হয়ে যেতে পারে তাহলে আমায় কিছু একটা ব্যবস্থা করতে হবে এইভাবে বোর হয়ে তো লাভ নেই তখন থেকে গান বাজনার দিকে আমি দেখলাম যে দিস ইজ দ্য বেস্ট টাইম জীবন আমায় দিয়েছে একটা মানে বড় গিফট দিয়েছে আর কি মানে করে পাওয়া 14 আনা এরকম একটা সময় পেয়েছি জীবনে যেখানে যে সময়টা গান নিয়েই থাকতে পারবো আর কিছু না করলেও চলবে দাড়ি না কাটলেও চলবে আর কি Absolutely. বাকি দু আনার জন্য তো মানে আমরাও পড়ে পাওয়া 14 আনা পেয়েছিলাম এই লকডাউনের সময় যদি মানে দ্যাট ইজ দ্য বেস্ট ওয়ে টু লুক এট ইট বেসিক্যালি অন্য কোনো ভাবে ব্যাপারটাকে না দেখাই ভালো এটাকে পড়ে আবার পড়ে পাওয়া 14 আনার মতো করে দেখাটাই ইজ দ্য বেস্ট ওয়ে টু লুক এট ইট বাকি দু আনা কমপ্লিট হয়ে গেছে আমার আমাদের তোমাকে পারফর্ম করতে দেখতে পেয়ে তো আমরা যদি পরের গানটায় যখন যাবো সেই পরের গানটা নিয়ে যদি আমাদেরকে একটুখানি ইন্ট্রোডাকশন দিয়ে পরের গানটা যাওয়ার আগে যেটা বলবো যে এই যে যখন ডিসাইড করলাম যে আমায় তাহলে এই লকডাউন ব্যাপারটাকে মেনে নিতে হবে এটার মধ্যেই আনন্দ করতে হবে তখন আমি দেখলাম যে শুধু তো এটা আমার ইস্যু নয় আমার সমস্যা নয় আমার বন্ধু বান্ধব সকলে অনেকেরই ইস্যু আর কি সো তখন আমার মনে হলো যে
এটার জন্য একটা ছোট্ট একটা অ্যানথেম সং হওয়া দরকার আর কি, যেটা লাইক এ প্রেয়ার, রোজ রোজই একটু করে গাইব আর সেই জিনিসটা মানে মনের মধ্যে আস্তে আস্তে গেঁথে যাবে। সো এফ যাব না, ই ই যাব, ই। So before the proper song, a full length song, this is a kind of anthem that I had composed as the first composition of the lockdown, of course, and it goes like, "Amar ei ghore thakatei anondo." Okay. Amar ei ghore thakatei anondo. আমার এই ঘরে থাকাতে আনন্দ, আমার এই ঘরে থাকাতে আনন্দ, আমার এই ঘরে থাকাতে আনন্দ। হাত নয় মনটাও ধুই, হাত নয় মনটাও ধুই, স্যানিটাইজারের সুগন্ধ, আমার এই ঘরে থাকাতে আনন্দ, আমার এই ঘরে থাকাতে আনন্দ, আমার এই ঘরে থাকাতে আনন্দ, আমার এই ঘরে থাকাতে আনন্দ। তো এটা ছিল আমার লকডাউনের ফার্স্ট গান। এরপরে অন্যান্য গানের চর্চা হলো, কারণ নিজেকে আগে ঘরে আটকে রাখার ব্যাপারে মানে ফুললি কনভিন্সড এন্ড এবং কনফিডেন্ট করে তুললাম এই গানটা দিয়ে, তারপরে গান বাজনার মধ্যে ঢুকলাম। কি গাইবো বলো এবার, বধুরে গাইবো? আচ্ছা, একটা রিকোয়েস্ট এসেছে ফেসবুকে, ভিড় বড় ভিড়। আচ্ছা, তো ওইটা যদি সম্ভব হয় একটু যদি গিয়ে দাও। এটা নিশ্চয়ই সুপ্রতীক করেছে এই রিকোয়েস্টটা, ও পাগল। আমি অ্যাভয়েড করার চেষ্টা করছি, কিন্তু এই গানটা ওই গত 17টা এপিসোডেই ও এইভাবে বলেছিল যে ভিড় বড় ভিড় থেকে একটা। এই রিকোয়েস্ট ইজ ফ্রম কিঞ্জল চক্রবর্তী। এই রিকোয়েস্ট ইজ ভিড় বড় ভিড়টা একদম জ্যাম করি, যে জ্যামে আনন্দে চলে যাই আমরা, ঠিক সেইভাবে রেখেছিলাম না? ক্রন্দসিদূরে সরে আমার আকাশ দূরে শহরে ধূসর ধুলো তোমার আশার পরে নত ঝড় ভাসবো এসে যাবে বলে নদীরা যাব দেশে আমি বীরবীরে খানে Amazing.
থাকি না আজ অল্পতে দু চোখে অসীম শূন্যতা ধীরে ধরে নিরমূল্য গানটা শুনলে সবসময়তেই আমার গায়ে লিটারেলি কাটা দেয়। আর যেরকম বলছিলাম ক্যাকটাসের গায়ে অলরেডি কাটা, কিন্তু ক্যাকটাস ক্যান সারভাইভ টাফ সিচুয়েশনস। সো নো আর নো কোর কথা মনে পড়তে এটা মনে পড়লো যে একটা কথাই আছে, এভরি ম্যান ইজ অ্যান আইল্যান্ড। এবং এর মতো অবস্থায় আমরা প্রবাবলি সব থেকে ভালো বুঝতে পারছি এই কথাটা, দ্যাট এভরি ম্যান ইজ অ্যান আইল্যান্ড। আমরা আইল্যান্ডের মতোই নিজের নিজের বাড়িতে এখন বুঝছি। We are desperately trying to connect with each other virtually. ঠিক যেরকম এখন আমরা তোমার সঙ্গে, তোমাদের সকলের সঙ্গে এখন কানেক্টেড হয়েছে, এবং তুমি তোমার ফ্যানেদের সঙ্গে কানেক্ট। Thank you so very much once again for being a part of this very first episode of Friends Digital Live Unplugged. এবং সুধা, তোমাকে একটা প্রশ্ন করে ফেলি, যে রিমেম্বারিং নোয়ার নৌকোর কথা, যে যদি একটা নৌকোর মধ্যে এরকম একটা লকডাউনের সময় বা এরকম একটা আইল্যান্ডে থাকার সাথে যেরকম অ্যানালজি করে রিলেট করলাম, যদি কয়েকটা জিনিস, ধরো পাঁচটা জিনিস তোমায় সিলেক্ট করতে, তাহলে তুমি কোন পাঁচটা জিনিস সিলেক্ট করবে? এই সব বন্ধ ক্যামেরা বলা যাবে না। আচ্ছা, যে কটা বলা যাবে সেই কটা যদি বল, তাহলে চারটে বলি, একটা বাদ দিলাম। হ্যাঁ, যে তার মানে যে বুঝছেন। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, খাওয়া দাওয়ার জিনিস, মানে খাওয়া দাওয়া যাতে কোন মানে চালিয়ে যেতে পারি সেটা মানে খুব ইম্পর্টেন্ট আমার কাছে আর কি। হ্যাঁ, মানে লোকজন বলে যে মানে বেঁচে থাকার জন্য খেতে হয়, কিন্তু আমার মানে ইয়েটা প্রায় ভাবনাটা উল্টোটা আর কি, আমি খাবার জন্য বেঁচে থাকি। সো কাজেই আইল্যান্ডেই যাই যেখানেই যাই, খাবার আয়োজনটা কি কিছু একটা হতে হবে। তো খাবারের জন্য একটা প্রভিশন, নাম্বার ওয়ান প্রভিশন। নাম্বার টু, তাহলে তারপরেই এলো অবশ্যই গান বাজনা। মানে সেক্ষেত্রে জামা কাপড় ইম্পর্টেন্ট নয়, মানে হয়তো মাথার উপর ছাদও অতটা ইম্পর্টেন্ট নয়। গান বাজনা, গান বাজনার জন্য নিজের গলাটা তো নিয়ে যাব, সঙ্গে একটা গিটার পেলে নিশ্চয় নিয়ে যাব। নম্বর হচ্ছে একটা ডায়েরি আর একটা পেন অবশ্যই চাই, কারণ অনেক কিছু মাথায় আসবে ওরকম একটা জায়গায় গিয়ে নির্জনতার মধ্যে। ধরো কালকে রাতেও আমার ঘুম আসতে অনেক দেরি হয়েছে, আমি প্রায় ভোর সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমি ঘুমোতে গেছি। আলটিমেটলি ঘুম এসছে, শুতে গেছিলাম অনেক আগে, ঘুম আসছিল না। সো আমি বেশ প্রায় মানে ষোলো আঠেরো লাইন আমি লিখে ফেলেছি। সো কাজেই এই ওই নির্জন দ্বীপে গিয়ে আমার নিশ্চয়ই লিখতেও খুব কিছু ইচ্ছে করবে, তো সেই জায়গা থেকে সেগুলো যাতে লিখে রাখতে, জট ডাউন করে রাখতে পারি, সেই জন্য পেন আর পেপার এটা লাগবে। আর কি লাগতে পারে, একটা মানে আগুন জ্বালানোর একটা মানে একটা ব্যবস্থা রাখতে হবে আর কি। যদি খুব খুব বোর হয়ে যায় দ্বীপে, তখন তো আগুন ফাগুন জ্বালিয়ে বাঁচাও বাঁচাও বাঁচার চিন্তা করতে হবে। তো আগুন জ্বালিয়ে লোকজনের দৃষ্টি আকর্ষণ করা, কাজে একটা একটা লাইটার হোক, দেশলাই হোক, এগুলো সঙ্গে নিয়ে যেতে হবে।
আর বাকি পাঁচ নম্বরটা তো বলা ভালো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এভাবে আশা করছি মানে তুমি এই পাঁচটা জিনিস চারটে উল্লেখ করলে, একটা উল্লেখ করলে না, which is absolutely fine। এই পাঁচটা জিনিসে তুমি I'm sure সেই আইল্যান্ডে গিয়ে ভালো থাকবে, এবং সকলেই হয়তো এরকম সময় যেমন আইল্যান্ডের মতো করে একটা দ্বীপের মতো, দ্বীপের বসবাস করার মতো করেই আমরা নিজেদের নিজেদের বাড়িতে রয়েছি এবং আমরা ভালো থাকার চেষ্টা করছি। তো একটা রিকোয়েস্ট এসেছে, এত পায়তারা মেরে বললাম, রিকোয়েস্টটা ভালো থেকো। Quite obviously that is the name of the song, one of the cult hits of ভালো থেকো তে যাব। তার আগে সুজন একটু আমি অন্যটা ফোন থেকে আমার ফেসবুক পেজটা দেখতে পাচ্ছি, সেখানে কারা কারা রয়েছে আমি একটু জাস্ট মেনশন করে দিই তাদের। শ্যোর প্লিজ। ওকে, অভিষেক ঘোষ রয়েছে, রকি চক্রবর্তী রয়েছে, অভিষেক অনেক কিছু লিখছে, লাভ ইউ সিধুদা, এলইউএসডি, কৌশিক সাহা রয়েছে, রাখি রয়েছে, রাখি আমাকে তুমি যেটা প্রথম দিকে বলছিলে ডাক্তারি আর গান বাজনা, সো মানে ডক্টর আর ডকস্টার এই দুটো মিলে ও আমাকে ডকস্টার বলে ডাকে। So this is Rakhi Dogstar. ও নিজেও কিন্তু একজন কোভিড ওয়ারিয়র হিসেবে কাজ করছে, শি ইজ এ ডায়েটিশিয়ান, কিন্তু ও এমন হাসপাতালে কাজ করছে যেখানে প্রচুর কোভিড পেশেন্টস রয়েছে। দীপ্ত দাস রয়েছে, সৌভিক সরকার অভি রয়েছে, স্পন্দন সেনগুপ্ত, শন জয়, রক মনস্টার, রানা রয়, মনস্টারের বানানটা অবশ্য ভুল, রানা মানে মনস্টারের হয়ে ওঠা ভালো, কিন্তু মানে ঠিক বানানে করলে আরো আরো ভালো লাগবে আর কি, দেখবে নিজের ভেতরে ওই পার্শ্বিক ব্যাপারটা, মানে এটা খুব খুব হার্ড রক পছন্দ করে মনে হয়, মেটাল ফেটাল পছন্দ করে, ঠিক বানানে করলে দেখবে আরো ভালো লাগবে, নিজের ভেতরে ওই পার্শ্বিক চেতনাটা খুব থেকে উঠবে। সেদিন সুনীল ঘোষ খুব আমার কাছের বন্ধু সঙ্গে রয়েছে, সঞ্জুশ্রী ভুঁইয়া খুব বৃষ্টিতে সঙ্গে লিখছে, অশান্ত বাটলি লিখছে লাভ ইউ পাপি, লাভ ইউ অশান্ত, ও লিখছে খড়গপুর থেকে, রকি চক্রবর্তী, শেতেন্দ্র নীল ঘোষ। আচ্ছা শেতেন্দ্র নীল ঘোষ বলছে আছি হ্যালোজেন, হ্যালোজেনটা একটুখানি গাওয়ার চেষ্টা করা যেতে পারে, আর ভালো থেকো তো। চলো আমরা তাহলে সৃজন তুমি কিছু বলবে, তুমি কিছু বলে নাও, আমরা তাহলে হ্যালোজেন একটুখানি, ভালো থেকো একটুখানি আমরা পরপর বলবো। আমি জাস্ট তোমার ওই কথাটা শুনে আমার একটা মানে নিজের একটা ছোটি মু বড়ি বাত হয়ে যায়, আমি ওই র‍্যাপ গান যখন লিখি ওই ডক্টর না রকস্টার এই ব্যাপারটা যখন তুমি বলছিলে, সো আই রোট আ সং হুইচ ইজ কলড টাফ, দ্য নেম অফ দ্য সং ইজ টাফ, যেরকম বলছিলাম যে ক্যাকটাস ইজ এ প্লান্ট হুইচ ক্যান সারভাইভ দ্য টাফ সিচুয়েশন, সো এই সিচুয়েশনটা টাফ অ্যান্ড দ্য টাফ গেটস গোয়িং ওয়েন দ্য গোয়িং গেটস টাফ, সো দ্যাট ইজ হোয়াট দ্য হুক লাইন অফ দ্য র‍্যাপ সং ইজ। তো সেখানকার একটা ছোট্ট পার্ট আমি একটু জাস্ট মেনশন করে দিই, বিকজ এরকম একটা সময় চলছে এবং আমরা বলে থাকি যে সীমান্তে আমাদের সৈন্যরা আমাদেরকে প্রোটেক্ট করছে, তারা দে আর দ্য ওয়ারিয়ার্স, বাট আই গেস উই নাও নো দ্যাট ওই ওয়ারিয়ার গোত্রটার মধ্যে, ওই যোদ্ধা গোত্রটার মধ্যে আরো প্রচুর পেশার মানুষজন, আরো প্রচুর প্রফেশনের মানুষজন পড়ে এবং তার মধ্যে অন্যতম হলেন ডাক্তাররা। তো দ্য লিরিক ওয়াজ সাচ দ্যাট প্যানিক করবো না, জেনেও যে থিংস আর নট ফাইন, কারণ উঠবে সূর্য আফটার ডার্ক টাইমস, প্যানিক করবো না, জেনেও যে থিংস আর নট ফাইন, কারণ করবে শাইন নতুন সূর্য আফটার ডার্ক টাইমস, আসো থাকি একজোট আমরা সবুজ সাদা স্যাফরন, প্রাণপণ করছে হসপিটালে আজ সাদা অ্যাপ্রন, ডাক্তাররা রকস্টার, প্রাণ বাঁচাচ্ছে সিস্টার, জীবন বাজি রেখে জীবন বাজি রাখছে ছিঁড়ে দিতে জমের লিস্টটা। So, মানে ওই ওই ডক্টর আর রকস্টারের কথাটা যখন বললাম, I just instantly remembered that particular line of mine. And once again, thanking all the doctors, nurses, health workers. সাদা পোশাকে যে যোদ্ধারা যুদ্ধ করে যাচ্ছেন তাদেরকে আমি ঠিক বলতে পারবো না, মানে they are willingly going to the most dangerous places in the whole world. The COVID-19 hospitals, the hospitals where COVID-19 patients are being treated. That is currently the most dangerous place, or those places are the most dangerous places in the whole world. তাই তাদেরকে বলবো সাবধানে রাস্তা পেরিয়ে। Thank you so much once again. শিবুদা, এবার চলে যাব আমরা পরের গানটাতে, যেটাই তুমি গাইতে চাইবে। হ্যালোজেন চেয়েছে শেফেন্দ্র নীল, ওর জন্য গাইবো, আর ভালো থেকো রিকোয়েস্টটা কি পাঠিয়েছে আমি ঠিক পড়তে পারলাম না, যাই হোক ভালো থেকো কিছুটা গাইবো। Again, হ্যালোজেন তো অ্যাবসলিউটলি জ্যামিং সেশন, চলো ক্যামেরাটা ঘুরিয়ে দি, তারপরে পরপর দুটো গান, তারপরে আবার কথা।
সন্ধ্যেটা ক্রমশ রঙিন হয়ে উঠছে কোয়াইট অবভিয়াসলি থ্যাংক ইউ সো মাচ সুধা ওয়ান্স এগেইন ফর বিইং দ্য পার্ট অফ ফ্রেন্ডস টু দ্য লাইভ আনপ্লাগড ফার্স্ট এডিশন দ্য ফার্স্ট এপিসোড নেক্সট স্যাটারডে আমরা আরো একজন অসাধারণ একজন পারফর্মারকে নিয়ে আসবো বাট আপাতত আমরা আজকের সন্ধ্যেটাকে ফুল অন এনজয় করার চেষ্টা করছি এবং চিরুনি তল্লাশি করছি প্রতিটা এক্সকিউজের ভালো থাকা এবং এই ভালো থাকার জন্য ক্যাকটাসের গান শোনা শিলুদার গান শোনা ইজ ওয়ান অফ দ্য মেডিসিনস কোয়াইট অবভিয়াসলি এবং ভালো থাকার জন্য ভালো থেকেটা যদি হয়ে যায় তাহলে বোধহয় আমরা আরো ভালো থাকতে পারি ফরম্যাটটা যখন পেয়ে গেছো তোমাদের এই সিরিজটা চলতেই থাকবে দ্যাট ইজ ফ্যান্টাস্টিক আমিও চালিয়ে যাচ্ছি ইনফ্যাক্ট আগামীকাল সন্ধ্যাবেলা Again, আমি আমার ফেসবুক যে পেজ সিধু হলুদ পাখি সেখান থেকে আমি লাইভ যাচ্ছি শুধু আমি একা নয় আমি অরিন্দ বোস আমরা দুজন একসাথে আমার বাড়িতেই থাকবো আর লগ্নজিতা নিজের বাড়িতে বসে আমাদেরকে জয়েন করবে আমরা তিনজনে এই জানুয়ারি মাসে অনুষ্ঠান করতে গিয়েছিলাম গোসাবাতে সুন্দরবন উৎসব জানুয়ারি ফেব্রুয়ারিতে হয় সেই সময় গোসাবা উৎসবে পারফর্ম করতে গেছিলাম একসাথে সিধু অনিন্দ বোস এন্ড লগ্নজিতা আর আমাদের সাথে যে টিম অফ মিউজিশিয়ান ছিল তাদের নাম হচ্ছে দ্য জার্নি সো জার্নি এবং আমরা তিনজন পারফর্ম করেছিলাম খুবই ভালো লেগেছিল ওখানকার মানুষজনদের ওখানকার বিডিও সাহেবের যে আতিথেয়তা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলেন পরদিন আমাদের বললেন যে না না এখন আজকে ফিরতে হবে না বা মানে সকালে ফিরতে হবে না আজকে সারাদিনটা লঞ্চ দিয়ে দিচ্ছি আপনারা ঘুরুন ভালো করে ঘুরে এলে সুন্দরবনটা দেখুন তারপর সন্ধ্যাবেলা বাড়ি যাবেন সো এই যে ওনাদের কাছে যে ওয়ার্মথটা পেয়েছি সেই ওয়ার্মথটা বোধ হয় আজকে ফিরিয়ে দেওয়ার কিঞ্চিত প্রয়োজন হয়ে পড়েছে উমফানে গোসাবা একদম বিধ্বস্ত
শুধু গোসাবা কেন, আরো অনেক অনেক জায়গা বিধ্বস্ত গোসাবায় আমি চিনি বলে সেখানে ফান্ডটা নিজে হাতে পৌঁছে দিতে পারবো বলে কোনো ভায়া মিডিয়া না রেখে সেখানকার বিডিও সাহেবের হাতে কিছুটা টাকা তুলে দিতে পারবো, সেই উদ্দেশ্যে আগামীকালের এই লাইভটা যাচ্ছি। লগ্নজিতা, অনিন্দ বোস এন্ড সিধু, লাইভ ফ্রম সিধু হলুদ পাখি এই পেজটা থেকে। সো এইভাবেই চলতে থাকে, এগুলোই স্পিরিট। আর কারা কারা আমাদেরকে এই লাইভ শো দেখে ডোনেশন দেবে তাদের নামগুলো বলি। রকি চক্রবর্তী, প্রলয় সাহা, সুপ্রদীপ চ্যাটার্জি, দিটস রক, সৌভিক সরকার, অভি, রাখি চ্যাটার্জি, রাখি অলরেডি ডোনেশন পাঠিয়ে দিয়েছে, সোমেশ লিখছে, ফ্যান্টাস্টিক দাদা সোমেশ আছে, কিঞ্জল আছে সঙ্গে, মনস্টার রানা রয় সঙ্গে রয়েছে, সৌভিক সরকার। ঠিক আছে, সবাই সঙ্গে থেকো, কালকেও সঙ্গে থেকো, এবং পারলে যে যার ইচ্ছে মতো সাধ্য মতো যা যা যে কোনো অ্যামাউন্ট পাঠাতে পারো, প্লিজ পাঠিও। ছোট্ট একটা অ্যামাউন্ট হয়, 20 টাকা হলেও পাঠিও, আমি সেইভাবে বলবো। ওকে, কি কি ব্যাংক অ্যাকাউন্টে এগুলো পাঠাতে হবে সেই ডিটেলস গুলো অলরেডি আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। চলো, ভালো থেকে চলে যাচ্ছি সৃজন। শিওর শিওর। মেঘে ঢাকা পাহাড়, ঘুম ঘুম সাল পাতা, অচেনা ফুলের গ্রাম, হাওয়ার কত কথা। মেঘে ঢাকা পাহাড়, ঘুম ঘুম সাল পাতা, অচেনা ফুলের গ্রাম, আবার কত কথা। ঘরে ফেরার গান ভুলে গিয়ে যাব সীমানা পেরিয়ে, না পাওয়া যত ধন্দের সমাধান, ঈশের নিকেষ্টার প্রতিদান, নিষ্ঠার অনুষ্ঠান ভারতে গণিকের আহ্বান, ভারতে গো ছাড়া পাতার পিছু গান, ভারতে গো জীবনের বলতা, ভারতে গো সেরা সেরা রুদ্দু যাকে চোরে শিশির যাবো খালি পায়, সেরা সেরা রুদ্দু যাকে চোরে শিশির যাবো খালি পায়, দুহাতে কুয়াশা ছড়িয়ে যাব সীমানা পেরিয়ে, না পাওয়া যত ধন্দের সমাধান, ঈশের নিকেষ্টার প্রতিদান, নিষ্ঠার অনুষ্ঠান ভারতে গো, ছড়া পাতার কিছু গান, ভারতে গো জীবনের গণতান, ভারতে গো না চাওয়া যত পথ, ভারতে গো গভীরে খত, ভারতে গো ভেঙে যাওয়া সব, ভারতে গো ব্যর্থ অভিমান, ভারতে গো ঠিক ভুল ব্যবধান, ভারতে গো নিয়মিত অভিধান, ভারতে গো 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 ভারতে গো।
থ্যাংক ইউ সো ভেরি মাচ এই রিকোয়েস্ট রাখার জন্য। আমি শুনে অনেকেই খুব খুশি হবে তুমি এই রিকোয়েস্ট রাখলে এবং রিকোয়েস্টের গান শুনতে পারলে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। এবং তুমি যেমন একটু আগে বললে যে যারা যারা ডোনেশন দিতে চাইছেন তোমার মাধ্যমে সুন্দরবনের মানুষজনদের কাছে, এবং শুধু সুন্দরবন কেন, যে সমস্ত জায়গা আমফান বা আমপান বা উমফুন হোয়াট এভার দ্য নেম ইজ হোয়াটস ইন দ্য নেম, কিন্তু কাজটা বড়ই ভয়ঙ্কর যেটা করেছেন, যে যে জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সমস্ত জায়গায় যেন প্রপারলি ত্রাণ পৌঁছতে পারে সেই জিনিসটা আমরা সকলেই খেয়াল করার চেষ্টা করব। এবং কেউ যদি ডোনেশন দেব বলেও ইনকেস ভুলে টুলে যায় বা জাস্ট হয়তো মানে মাথা থেকে বেরিয়ে গেল, তখন তুমি হয়তো বলতে পারো যে সবাই তো এলো গ্রুপ কিন্তু শুধু তুমি এলে না, ওটা একটা রিকোয়েস্ট অ্যাকচুয়ালি। আমি মানে এই রিকোয়েস্টটা আমি একটুখানি রাখবো, কারণ গানটা গোটা গানটা আমি বাঁচিয়ে রাখবো। এরকমই আরেকটি উদ্যোগ যেটা আমার দীর্ঘদিনের বন্ধু রূপম ইসলাম এবং ওর স্ত্রী রূপসা দাশগুপ্ত ওরা মিলে শুরু করেছে, অল ফর বেঙ্গল, এরকম একটা কনসার্টের আয়োজন হচ্ছে যেটা লাইভ নয়, যেটা প্রি রেকর্ডেড কনসার্ট হিসাবে যাবে। তো সেই শোটার জন্য আমি শুধু তুমি এলে না করবো বলে অলরেডি অ্যানাউন্স করে ফেলেছি। সো কাজী আমার মনে হয় না আজকে গোটা গানটা শুনিয়ে দেওয়াটা ঠিক হবে, সবকিছুরই একটা ছোট্ট এক্সক্লুসিভ থাকা দরকার, যদিও সবই আমারই গান, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না, সময় খুঁজেছে যে থ্যাংক ইউ সো মাচ। এবং আমরা ওয়ান্স এগেইন শুধু একটু আগে যেটা বললো যে ডোনেশনটা কিন্তু প্লিজ দিও, এবং ভীষণ রকম প্রয়োজন আছে তোমার ডোনেশন। এবং তোমার যে ফেসবুক পেজটার কথা বললে যেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, দ্য নেম অফ ইউর ফেসবুক পেজ ইজ সিধু হলুদ পাঠক, রাইট? রাইট। সব গানের মধ্যে থেকে হলুদ পাখিটাই বাছলে কেন তোমার ফেসবুক পেজের নামটাই হলুদ দেওয়ার জন্য? কারণ দেখো এটা আমাদের আর্টিস্ট হিসাবে এই প্রশ্নটা শুনতেই হয় যে আচ্ছা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। হ্যাঁ, টেলিভিশনে অ্যাঙ্কার সব মেয়েরা আসে না, তার বাড়িতে এসে যখন বাইক টাইট নেয় সেটা ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল কি বলছে আপনার নিজের গানের মধ্যে সবচেয়ে প্রিয় কোনটি। তো এটা কোনোদিন কোনো বাবা মা উত্তর দিতে পারে, নিজে যদি 8-10টা বাচ্চা কাচ্চা থাকে তাদের মধ্যে অমুকটা ভালো আর তমুককে পছন্দ হয় এরকম কোনো বাবা মা কোনোদিন বলে? তো যাই হোক, এইটা মানে জানার পরেও যে এটার কোনো উত্তর হয় না, এটা জানার পরেও এই প্রশ্ন আমায় মানে প্রায় ধরো 137 বার মতন আমায় ফেস করতে হয়েছে। সো তো 137 বারে তো একই উত্তর দিতে মানে বলতে ভালো লাগে না, তো তখন আমি একটা অন্যরকম উত্তর খুঁজে বার করেছি যে আমার সমস্ত সন্তানই, সমস্ত ক্রিয়েশনই আমার সন্তানের মতন, তাদের সবাইকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় তারা, কিন্তু হলুদ পাখির কাছ থেকে আমি হয়তো সবচেয়ে বেশি রিটার্ন পেয়েছি। মানে সবচেয়ে রোজগারের ছেলে হচ্ছে, ছেলের নাম হচ্ছে হলুদ পাখি, সে আমাকে এবং ক্যাকটাসকে রোজগার মানে এক্ষেত্রে শুধু অর্থ নয়, অবশ্যই খ্যাতি, জনপ্রিয়তা, পরিচিতি, এইসব কিছু। কাজেই হলুদ পাখি আমাকে যে পরিচিতি, আমাকে না ক্যাকটাসকে যে পরিচিতি দিয়েছে, যে জনপ্রিয়তা দিয়েছে, যে কি বল রিকল ভ্যালু দিয়েছে, বা যেটা নিশে অডিয়েন্স থেকে এন ম্যাসের দিকে নিয়ে গেছে, সেই সন্তানটির নাম হচ্ছে হলুদ পাখি। কাজেই হলুদ পাখির কাছে আমি সবচেয়ে ঋণী, এটুকু বলতে পারি। সে আমার সবচেয়ে প্রিয় কিনা বলতে পারি না, সবচেয়ে প্রিয় সব কটা গান, কিন্তু হলুদ পাখির কাছে ঋণটা সবচেয়ে বেশি, এইভাবে আমি উত্তরটা সাজিয়েছি। ওকে ওকে ওকে, বাট যদিও আমার প্রশ্ন মানে এক্স্যাক্টলি ওটা ছিল, মানে তুমি হলুদ পাখিটাকে, কারণ তুমি কিছু শুতে আমি এরকম প্রশ্ন করেছো বলে আমি বলছি না, তুমি তোমার প্রশ্ন তো অনেক যে সিধু হলুদ পাখি এরকম কেন, সিধু আমি শুধু চেয়েছি তোমায় হতে পারতো, সিধু গধুরে হতে পারতো, সিধু স্যারিডন জেলিসিল হতে পারতো, সিধু বুদ্ধ এসেছেন হতে পারতো, তো এগুলো কিন্তু সিধু হলুদ পাখি হলো কেন, ওই একই উত্তরটা একই, হলুদ পাখির কাছে ঋণটা অনেক বড় গো, অনেক বড়। আমি এটা শুনলাম যে আমাকে আমার কাছে এভাবে ফিরে আসবে বা আমাকে এইভাবে বিলি করে দেবে, আমার বারান্দায় বসে লেখা, আমার সামনের বাড়ি জামরুল গাছে দেখে লেখা, সেখানে সত্যি সত্যি এক হলুদ পাখির আনাগোনা, একটা গরমের ছুটির দুপুর,
সেই সময় লেখা গান যে এইভাবে আমার কাছে এতবার ফিরে আসবে এবং এত ঋণ দিয়ে যাবে আমাকে, এ তো ভাবনীয় ছিল। মানে সেইভাবে বলতে গেলে কান্না পেয়ে যায়, যদি ইমোশনালি বলতে যাই, ভাবতে চাই, তাহলে সত্যি মনে হয় কান্না পেয়ে যায় যে নিজের ক্রিয়েশন এইভাবে নিজের কাছে কি করে ফেরত তোলে। সেই জায়গা থেকে সিধু হলুদ পাখি নাম দিয়েছি, কারণ ওই এছাড়া আর কোনো চয়েস ছিল না। তুমি কিছু কিছু জায়গাতে আমি শুনেছি এরকম বলেছো যে তোমার নাম সিধু পদবী ক্যাকটাস, এরকম ভাবে কখনো কখনো তুমি নিজেকে ইন্ট্রোডিউস করেছো। তো অ্যাকচুয়ালি সেই মানে এটা এটা হলো এই প্রশ্নটার দ্বিতীয় অংশ যদি তুমি বলো, তাহলে ব্যাপারটা এরকম যে নাম সিধু পদবী ক্যাকটাস এই ভাবে যে নিজের ভূমিকাটা তুমি বেশ কিছুবার দিয়েছো, সেটা এর পরবর্তী সময় কোথায় যাচ্ছে? সেই ভূমিকাটা কি এখনো তুমি দেবে? হ্যাঁ, সেই প্রসঙ্গটা তো থেকেই যায় এবং সেটা কেন এসছে সেটা বলি। তার আগে আমি LUSD সম্বন্ধে বলি। LUSD এটা ফুল ফর্ম হচ্ছে লাভ ইউ সিধু দা। এরা হচ্ছে ছোট্ট একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ, ফেসবুকের গ্রুপ, মানে বিরাট বড় সড়ো, মানে সাংঘাতিক ব্যাপ্তি, হাজার হাজার ফলোয়ার, এরকম একদমই নয়, খুব ছোট একটা মানে কনসেন্ট্রিক গ্রুপ। তবে এদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ও খুব সুন্দর আর এরা সবাই আমায় খুব ভালোবাসে, আমি ওদের খুব ভালোবাসি। তো ওরা যখন মানে আমাকেও ভালোবাসে এবং ক্যাকটাসকেও ভালোবাসে, তবে ক্যাকটাসের মধ্যে আমাকে একটু বেশি ভালোবাসে, এরকম একটা জায়গায় এলো এবং ওরা আমার জন্মদিন পালন করার জন্য বললো যে শুধু তোমার একটা জন্মদিন পালন করা হোক, ভালোভাবে মিউজিক্যাল শো করে, যেখানে ক্যাকটাসের গান তো নিশ্চয়ই থাকবে, ক্যাকটাসও পারফর্ম করবে, ক্যাকটাসের গানও পারফর্ম করা হবে, কিন্তু তার বাইরে তোমার নিজস্ব যে গানগুলো রয়েছে যেগুলো কখনো ক্যাকটাসের প্ল্যাটফর্মে পারফর্ম করো না, ধরো এসো বন্ধু, এসো বন্ধু যে গানটা আবার উমা থেকে, কিংবা লেটেস্ট ফ্রম শিলিগুড়ির কয়েকটা গান, দুটো গান অন্তত লোকজনের খুব প্রিয় হয়েছে, বা নামতে নামতে বলে একটি ফিল্মে আমি মিউজিক করেছিলাম, তার কয়েক একটি গান লোকজনের খুব প্রিয়, এগুলো কখনো কখনো ক্যাকটাসের প্ল্যাটফর্মে করা হয়নি। তো ওরা বলেছিল যে এই গানগুলো হবে, এই গানগুলো আমাদের ভীষণ পছন্দের, আবার ক্যাকটাসের গানও হবে। তো সেই জায়গা থেকে আমার এই এই শোটার নাম দিতে গিয়ে আমার মনে হয়েছিল আমার সাথে ক্যাকটাসের ইনভলভমেন্টটা কিরকম বা কতটা, একটি মেয়ে বাঙালি পরিবারের বা ভারতীয় একটি মেয়ে বা সারা বিশ্বের যে কোনো একটি মেয়ে হতে পারে, সে পরিবারে বড় হচ্ছে, শিক্ষিত হচ্ছে, তার নিজস্ব রুচি বোধ ইত্যাদি সবকিছু তৈরি হচ্ছে, নিজস্ব আইডেন্টিটি তৈরি হচ্ছে, কিন্তু সে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে, মাতৃতান্ত্রিক কিছু কিছু পাহাড়ি জায়গায় এখনো উল্টো নিয়ম, যাই হোক, তবু জেনারেল নিয়ম হচ্ছে যে মেয়েটি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, শ্বশুর বাড়িতেই থাকতে আরম্ভ করছে, সেই নতুন পরিবেশকে সম্পূর্ণভাবে মানিয়ে নিচ্ছে, ইন লজ মানে আইনি ভাবে নতুন বাবা মা ভাই বোন ইত্যাদি আইনি ভাবে নতুন পাচ্ছে, এবং তাদেরকে নিয়েই তার বাকি জীবন এগিয়ে চলেছে, এবং অবশ্যই তার পদবিও পাল্টে যাচ্ছে। তো আমার মনে হয় যে ক্যাকটাসের সাথে আমার সম্পর্কটা সেরকমই, যে ক্যাকটাসে আসার পরে ক্যাকটাসের সদস্যরাই তারাই আমার পরিবার হয়ে যায়, সেটা চেঞ্জিং সদস্য হতে পারে, কিন্তু ক্যাকটাসের সদস্যরা মানে দি আদার মেম্বার্স অফ ক্যাকটাস তারাই আমার ইন লজ আর কি, বা ইন মিউজিক বলে, এখানে এক্ষেত্রে ইন লজ না বলে ইন মিউজিক বলবো। ওকে, তো ক্যাকটাসের জন্য আমি আমার শিক্ষাগত যোগ্যতা সেটা ছেড়ে এসেছি এবং আরো হয়তো টুকটাক আরো কিছু ছেড়ে এসেছি জীবনে। তো সেই জন্য আমার মনে হয় যে ক্যাকটাসে এসে আমার পদবী সিদ্ধার্থ রায়, সেই রায়টা পাল্টে সিধু ক্যাকটাস হয়ে গেছে। ওকে ওকে ওকে, সো যে নামে তোমার ফেসবুক পেজটা, সেই গানটার নাম কোয়াইট অবভিয়াসলি, যেরকম তুমি বললে সবথেকে রোজগেরে সন্তান যদি এভাবে তুমি তাকে বলতে চাও, তার নামে রিকোয়েস্ট আরো একবার চলে এসেছে, তো সেই রিকোয়েস্টটা তুমি এখন রাখবে নাকি সেটা টোটালি আপ টু ইউ যে কোন সময় তুমি সেটা গাইতে চাও? স্যার সাইন অফ আমরা আপনার কোটে সাইন অফ করব, 9টা 9টা 5 নাগাদ আমরা সাইন অফ করব। আমার এখন ঘড়িতে 8:50, তাহলে আমাদের হাতে আরো হলুদ পাখি ছাড়াও আরো একটা গান শোনানোর সময় সুযোগ রয়েছে, ঠিক আছে? ততক্ষণে একটু আমি ফেসবুকে মেসেজ গুলো পড়ে নিই, সুজন। শিওর শিওর শিওর।
অসং সুপ্রদীপ চ্যাটার্জি কি লিখলো যে মিস করে গেলাম, ধীমান, ও ধীমান অলরেডি অ্যাকাউন্ট নাম্বারটা প্লেস করে দিয়েছে যে মানে কালকের জন্য ডোনেশনস কোথায় দেবে সেই সেটাও ওই ফেসবুকে ও এর মধ্যে প্লেস করে দিয়েছে। রাহুল দত্ত মন মন গানটা একবার হোক। আচ্ছা রজত বিশ্বাস খুব ভালো সুবিধা, ভেরি গুড। সঞ্জয় সৃজনদা ডিউ টু মাই কোভিড ডিউটি আমি আমায় তো যেতেই হবে, ওয়েট করছিলাম তোমাদের শো এর জন্য। আচ্ছা ওকে, অল দ্য বেস্ট, সাবধানে থেকো, কোভিড ডিউটিতে যাচ্ছ। রজত বিশ্বাস সঙ্গে রয়েছে। অশান্ত বাটলে লিখছে দাদা ফটাফাটি, ঠিক আছে থ্যাংক ইউ বাবাই। স্পন্দন সেনগুপ্ত রয়েছে, মনস্টার রানা এখনো রয়েছে, সুপ্রদীপ রয়েছে। সুপ্রদীপ লিখছে শ্রীদা তুমি কি এখনো নতুন গান লেখো না, গতকাল রাতেই লিখেছি। আর এছাড়াও বলবো যে এই লকডাউনের মধ্যে দুটো গান আমার অলরেডি লেখা হয়ে গেছে। একটা গানের নাম হচ্ছে দুঃসংবাদ, পরের গানের নামটা না বলবো না, সেটা একটু সারপ্রাইজ থাকুক। সেটা খুব একটা পজিটিভিটির গান, দুঃসংবাদ যেহেতু একটু দুঃখ দুঃখ গান লিখে ফেলেছি, কষ্টের গান লিখে ফেলেছি, সেই জন্য একটা পজিটিভিটির গান বোধহয় দরকার ছিল। সো খুব পজিটিভিটির একটা গান অলরেডি বানিয়ে ফেলেছি, লেখা হয়ে গেছে। বৈদুর্য আর আমরা দুজনে মিলে অলরেডি একটা সেশন করেছি, আমার মনে হয় আর একটা সেশন হলে পুরো কম্পিটিশনটা দাঁড়িয়ে যাবে। তারপরে শোনাবো নতুন গান তৈরি হওয়া কি বন্ধ হয়। হ্যাঁ ও আচ্ছা বুঝতে পেরেছি, সুপ্রদীপ সুপ্রদীপের সাথে কতগুলো ছেলের খুব মানে ইয়ে আছে, ঝগড়া আছে সেসবের ব্যাপার। অশান্ত লিখছে একটা তো রবীন্দ্রসঙ্গীত হোক, আচ্ছা দেখছি, কারণ রবীন্দ্রসঙ্গীত সৃজন ওয়াজ অগেন আ ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্ট ইন দিস লকডাউন। যখন এই নিজের গান করতে করতে প্রায় বোর হয়ে যাচ্ছি, আর অনেক তো করলাম প্রায়, হ্যাঁ মানে এক মাস হয়ে গেল, মানে এপ্রিলের শুরু থেকে এপ্রিলের শেষ অব্দি করেই যাচ্ছি নিজের গান, নিজেদের গান, এমন সময় মানে এবার যেন একটু বোর হয়ে যাচ্ছে এমন সময় রবীন্দ্র জয়ন্তী এসে পড়লো, এবং এই অশান্ত বাক্লে এই বৈদুর্য আর আমি এবং আমাদের বাড়ির লোকজন এটা সবাই মিলে আমরা অনেক কাজ করলাম। রবীন্দ্র জয়ন্তী অনেকগুলো রিলিজ করেছি আমার ইউটিউব চ্যানেল থেকে, যেটার নাম আবার সিধু বাংলা রক, সেখানে আবার হলুদ পাখি নেই, সিধু বাংলা রক থেকে আমরা রবীন্দ্রসঙ্গীতের অনেকগুলো এলিমেন্ট রিলিজ করেছি। তার একটা এক টুকরো শোনাবো। অশান্ত বলছে করতে হবে, কোনো কথা হবে না। আচ্ছা রাখি চ্যাটার্জি লিখছে প্রেমের জোয়ারে, আচ্ছা তাহলে রাখি আর অশান্তকে মিলে একসাথে শুনিয়ে দেবো। আচ্ছা তাপসী খান্দিকর টিউলিপ একে কিন্তু আমি আমার ফেসবুক লাইভে এই নামটা আমি প্রথম পাচ্ছি, আমার তোমার নোয়ার নৌকা নৌকা লিখেছে, নোয়ার নৌকা হবে, আর রাজার রাজা সংটা মোস্ট ফেভারিট, রাজার রাজা। আচ্ছা ভেবে দেখছি আর কেউ নেই, ধীমান আছে, ধীমান সঙ্গে থাকবো, ধীমান অনেক কাজ করে দেয় আমার আমাদের জন্য এই ইউএসডি সব সামলায়, ধীমান কালকের এই সব পাবলিসিটি ইত্যাদি সবকিছু ধীমান সামলায়। অনিন্দ রায় দারুণ উত্তর তোমার, কিসের উত্তর? আচ্ছা সঞ্জুশ্রী আর নতুন নাম দেখে, হ্যাঁ নতুন নাম পেয়েছি, সংযুক্তা জানা দাস সঙ্গে থাকো, চন্দ্রিকা ব্যানার্জি ধর সুন্দরী, হ্যাঁ কালকে যেন আমাদের লাইভ শুরু হওয়ার আগে থেকে তুমি থাকো এবং লাইভ শেষ হওয়ার পরেও আধ ঘন্টা থাকবো, কালকে অনিন্দ্যদাও থাকবে। ননিদা আছে সঙ্গে, ননিদা সঙ্গে আছে, থ্যাংক ইউ ননিদা। ননিদা লিখছে সিধু মানেই এখন হলুদ পাখি, আচ্ছা আর নতুন নাম পাচ্ছি না, যদিও অনেকেই সঙ্গে রয়েছে, উপরের ওই চোখ দিয়ে যে সংখ্যাটা দেখায় সেই সংখ্যাটা নেহাত খারাপ নয় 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 নয়। চলো একটা রবীন্দ্রসঙ্গ একটুখানি জীবন সকাল সন্ধ্যা বেলা নয় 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 কত বাজে প্রভাতি গো
ক্রোমোজোমসের মধ্যে আর সেটা যদি ডিস্টর্টেড হয়ে যায় তখন ওই মিউটেশন হয়, কোভিড আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সো ইটস এ রক ব্যান্ড কল্ড ডিস্টর্টেড ক্রোমোজোমস এন্ড ওদের নিজেদের অরিজিনাল গানও রয়েছে, সেটাও শোনাতে পারে কিংবা একটা ইংরেজি গানও শোনাতে পারে, ফর চেঞ্জ হোটেল ক্যালিফোর্নিয়াও শোনাতে পারে, যেটা যেটা তোর ইচ্ছা, আমি কিছু বললাম না। On the dark desert highway, cool wind in my hand, warm smells of colitas rising up through the air. Up ahead in the distance, I saw shimmering light. My head grew heavy and time grew dim. I had to top off the night. There she stood in the doorway. I have a mission bell. I was thinking to myself, this could be heaven or this could be hell. Then she lit up the candle and she showed me the way. There were voices on the corridor, I thought I heard them say, hey, welcome to the Hotel California. Such a lovely place, such a lovely place, such a lovely place. Plenty of rooms in the Hotel California. Anytime I fear, anytime I fear, you can find it here. Monty vanished instead. She got a Mercedes Benz. Oh, she got a lot of pretty, pretty boys. She come friends. All the dogs in the courtyard. Sweet summer sand. Some dance to remember. Some dance to forget. So I call me captain. Please bring me my wife. She said, we haven't had that few tears since 1969. And still those voices are coming from far away. Waking up in the middle of the night, just to hear them say, hey, welcome to the Hotel California. Such a love, such a love place, such a love place. Living it up at the Hotel California. What a nice surprise, what a nice surprise. Bring your everybody. ভেঙে চলে যায় আমাদের ঘর বাড়ি, জং ধরে যায় আমাদের ঘর বাড়ি,
ভেঙে চুরেছে আমাদের ঘর বাড়ি জঙ্গলে যায় আমাদের তরবারি যত ভাবি আল গোছে জল খেতে পাবো জামা ভিজে যার কত দূরে যাবো ভেঙে চুরে যায় আমাদের ঘর বাড়ি যত ভাবি আর গোছে জল খেতে পাবো যাওয়া ভিজে যায় যত দূরে যাই আমি মানুষের থেকে এক বড় পাউরি আমায় তুমি দেখে চোখ ছাড়া করে অদ্ভুত এক ঘুরে আমি জেগে থাকি চলো সময় পেরিয়ে যাচ্ছে অনেকে অনেকে সঙ্গে আছে আজকাল অনিন্দ রায় ও অনিন্দ রায় হচ্ছে কয়েকটা গান লিখলে প্রথমটা শোনাই দিচ্ছি প্রথমটা ছিল ওই আমার এই ঘরে থাকাতেই আনন্দ পরের খানের নাম হচ্ছে দুঃসংবাদ তিন নম্বর খান বলেছে হ্যাপি হ্যাপি গান হ্যাঁ আর এছাড়া খুশো খুশো কিছু গান রয়েছে গতকাল এক খান গান লিখছি তার নাম হচ্ছে পরিযায়ী তুমি হো স্যার আমি গপ করে যাচ্ছি We would love to hear that from you এবং I mean you play the host যখনই আমি ক্যাকটাসের শো দেখেছি আমরা সকলে দেখেছি You have always been the front man. You are the front man. So, our guys are coming. Thank you so much for that. Chalo, our time of price is over. Not a team budget. এই সময় এসে আমরা হলুদ পাখি গাইব বলেছিলাম আর নতুন কোন নাম আছে কিনা দেখে নিচ্ছি আচ্ছা মনস্টার রানা রায় অনেকক্ষণ ধরে বুদ্ধ করেছে হ্যাঁ দইলে ও কিন্তু মানে মনস্টারের আক্রোশে আমার উপর ঝাঁপিয়ে পড়তে পারে আর কি ফেসবুক থেকে কাজে ওকে একটু খুশি করেছি তর্ক সোজা সুজি অন্য রুচি রুচি ব্যর্থ হতে রাজি তবু খবর আসবে আজকে যারা রাজা জন্ম দেবে বাজা ভবিষ্যৎ খোঁজা তবু খবর আসবে খবর আসবে আজকে যারা রাজা তন্ন দেবে বাজা ভবিষ্যৎ খোঁজা তবু খবর আসবে খবর কি খবর বিতর্কিত খবর তবে সবচেয়ে বড় খবর মুক্ত হেসেছে চুক্ত হেসেছে দেশ প্রেম শেষ প্রেম জন্ম হেসেছে মুক্ত হেসেছে চুক্ত হেসেছে দেশ প্রেম শেষ প্রেম জন্ম হেসেছে I cannot help but dance to this song every time. Iganda, recorded shuni bolo ba live shuni bolo acoustic shuni unplugged shuni I'll always bang my head it's like amazing thank you so much for this আমি দর্শকদের জন্য বলি সৃজন হ্যাঁ সৃজনের জন্য এটা বলতেই হবে সৃজন আমরা যেমন বহু আগে সেই 1992 থেকে বাংলা রক এরকম কিছু করবো বলে ডিসাইড করেছিলাম তখন কেউ আশেপাশে ছিল না আর কি মানে সহযোদ্ধা যদিও ক্রমশ তৈরি হয়ে যায় তবু বাংলা রক হিসাবে ক্যাকটাস প্রথম যখন আত্মপ্রকাশ করলো 1992 তখন ন্যাচারালি খুবই অসহায় লেগেছিল নিজেদের কারণ সাপোর্ট পাচ্ছিলাম না লোকজনের কাছ থেকে ফিডব্যাক ভালো পাচ্ছিলাম না প্রচুর ক্রিটিসিজম আসছিল ঠিক সেইভাবে কিন্তু সৃজন বাংলা হিপ হপ এই জনরটা নিয়ে কাজ করার চেষ্টা করছে অনেক দিন ধরেই প্রায় আমি বলবো দেড় দু বছর তো বটেই বা আড়াই বছরও হতে পারে ও কিন্তু খুব রেগুলারলি লেখে সিরিয়াসলি লেখে
হয়তো লেখে অনেক কিছুই কেটে ফেলে দেয়, আবার কিছু কিছু রেকর্ড করে, কিছু কিছু আমার সাথে শেয়ার করে, ইউটিউব চ্যানেলে দেয়। তো এটাও একটা, এখনো যে বিরাট সাকসেস পেয়ে গেছে সৃজন তা হয়তো নয়, কিন্তু তবুও ওর একটা কোর বা নিশ ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে, তাদের মধ্যে আমিও রয়েছি। সেই জায়গা থেকে আমি বলবো যে সৃজন সত্যি সত্যি একটা নতুন ট্রেন্ড শুরু করেছে, সেটা আমার মনে হয় ইন দ্য কামিং ডেজ ক্যান অ্যাকচুয়ালি ব্লুম, মানে সেটা একটা অন্য জায়গায় অন্য লেভেলে পৌঁছে যেতে পারে। থ্যাংক ইউ সো মাচ। বাট তুমি যেহেতু এই কথাটা মেনশন করলে, আমি একটা ছোট্ট যখন জায়গা দিলে একটুখানি ইউটিলাইজ করে নিই, একটু প্রমোশন করে নিই নিজের। আমার একটা গান আমি রিলিজ করেছিলাম ফ্রম আ প্রপার মিউজিক লেভেল, এবং সেই মিউজিক লেভেল ইজ লাইক ইটস আ হিউজ থিং, বিকজ আমি ওখানে তাদের অফিস বিল্ডিং এ গিয়ে জানতে পারি যে আমাদের কবিগুরু প্রথম গান রেকর্ড করেছিলেন সেই মিউজিক লেভেল। সো সেইখান থেকে আমি আই গট দ্য চান্স টু রিলিজ মাই সং, ইট ওয়াজ কল্ড বাংলা ফ্রি স্টাইল, এবং সেই গানটি একটি লিডিং মিউজিক অ্যাপ্লিকেশন, যে সিজনটা খুব শিগগিরই আসতে চলেছে, সেই মিউজিক অ্যাপ্লিকেশনটা সেই সিজনের নামেই বানানো গেছে, মানে বর্ষা আসতে চলেছে, সাবান আসতে চলেছে। সো সেইখানে 100,000 প্লাস স্ট্রিমিং হয়ে গেছে, অ্যান্ড দ্যাট ইজ আ বিগ থিং ফর সামওয়ান লাইক মি। সো আই জাস্ট লাইক টু মেনশন দিস থিং, এবং প্লিজ অল অফ ইউ লিসেন টু দ্যাট সং। এবং আই অলসো হ্যাভ আ ইউটিউব চ্যানেল, যেটা যখনই আমি আপলোড করি আমাদের 91.9 ফ্রেন্ডস এফএম এ, আমার র‍্যাপ গুলো বাজানোর আমি সুযোগ পাই। এবং আওয়ার জিমি স্যার টিম ফ্রেন্ডস এফএম হ্যাভ বিন ভেরি কাইন্ড, যে আমাকে একটি প্ল্যাটফর্ম দিয়েছে। জিমি স্যার নিজেও ইনফ্যাক্ট অসাধারণ ফ্রি স্টাইল র‍্যাপ করেন, এবং হি ইজ ওয়ান অফ দ্য ফার্স্ট ডিজেস অফ আওয়ার সিটি। এবং when I first heard him rapping freestyle, I was like, what? I never knew that you could freestyle so well. Freestyle is like off the dome, like you start off just like that with a beat, ebong ki kono kichu pre-written thake na, literally tomake Jimmy is incredible. Jimmy Tengri is incredible. Absolutely. Kintu hoyeche amader sathe, kintu he said that I'll be a silent watcher and I won't come on to the screen, but Jimmy, that's bad of you. You could have actually at least shown your face. I would have felt all the more encouraged, karon tumi amay prochur prashongsha koro ebong bolo je kolkata shohore somosto meye naki amar fan. Eta Jimmy amay ei concept ta mane bohu bar boleche. আমি বুঝতে পারিনি, আমার মুরগি করে থাকতে পারে, তাও হয়েছে, তাও হতে পারে, কিন্তু আমি মানে একটা সময় পরে আমি বিশ্বাস করতে আরম্ভ করেছিলাম যে কলকাতা শহরে সমস্ত মেয়ে আমার ভীষণ ফ্যান। তোমার 15-20 বছর ধরে তোমায় চিনি, and I'm a big fan of yours and love you so much. So are we, like all of us. এবং I got the chance to write raps and air them on 91.9 Friends FM. ami jani ami okhane chakri kori, but ei sujog ta pawa is a big thing for me. Ebong sei rap gulo poroborti shomoy amar YouTube channel Srijon Network srijon-network sei name in fact ekhon ami Zoom e muhurte live hoyechi, ebong jokhoni upload kori ami Shiyuda shonge share korbo. Ebong Shiyuda ekbar amar ekti gane comment korechilo, amar mone ache. I was like overjoyed, like you commented on one of my tracks, is like what? মানে I have always been a big fan of Cactus, especially you jerokom tumi bolle je kichu manush achen jara Cactus ke bishon bhalobashen, kintu tar moddhe thekeo Shiyuda ke beshi bhalobashen. So ami nijeke ekjon sei doler ekjon manush bole mone korchi, ebong I have always followed your work. Ebong Cactus chhara je kajer kotha tumi bolchi, sei kajer moddhe ওই লেটার্স ফ্রম শিলিগুড়ি যে কাজটা ছিল, সেই কাজটা আমার ভীষণ প্রিয়। আই লিসেন টু দোজ সংস এভরি নাও এন্ড দেন। আমি জানি টাইম অলমোস্ট শেষ হয়ে এসছে, বাট ইটস আপ টু ইউ যে তুমি আর কটা গান গাইতে চাইবে, কতটা গাইতে চাইবে এবং কোনটা দিয়ে শেষ করতে চাইবে। তাদের জন্য আগেন এই জুম ব্যবহার করে তাদের সাথে আমি লাইভ থাকবো কাল সকাল 8:30 থেকে। সো থ্যাংক ইউ সো মাচ সৃজন, থ্যাংক ইউ সো মাচ জিমি টেংরি, থ্যাংক ইউ সো মাচ 91.9 ফ্রেন্ডস এফএম। এদের সাথে কিন্তু আমার যোগাযোগ অনেক তাই দীর্ঘদিনের, মানে
টুকটাক ইন্টারভিউ অমুক তমুক শো বা বাইট এইসব তো হয়েছেই, আমি কিন্তু একটা সময় 91.9 এ রেগুলারলি একটা অন্তাক্ষরী শো বা মিউজিক্যাল কুইজ শো আমি হোস্ট করেছি, যেটা প্রত্যেক রবিবার সন্ধ্যেবেলা সেটা অন এয়ার আসতো এবং সেটা প্রায় ভুলে গেছি প্রায় মানে প্রায় 40টা মতন এপিসোড হয়েছিল, বোধহয় 36টা বা 40টা বা 42টা এরকম হবে, এক্সাক্টলি ফিগারটা ভুলে গেছি। তো সেটা কিন্তু আমি ফ্রেন্ডস এফএম এ চাকরি না করেও আমি বাইরে থেকে এই কাজটা করেছি, একটি স্টুডিওতে গিয়ে রেকর্ড করতাম এবং সেই তরফ মানে ফ্রেন্ডস এফএম এর তরফ থেকে দারুণ সাপোর্ট পেয়েছিলাম এবং সেটা রেসপন্স খারাপ ছিলই না, বিশেষ করে যারা অন্তাক্ষরী বা মিউজিক্যাল কুইজ এতে ইন্টারেস্টেড তারা একদম ঝাঁপিয়ে পড়েছিল এই শোটার জন্য। সো আজকে সন্ধ্যাটা এটা ফার্স্ট সেশন, আমি ভাবতেই পারছি না দুমাস সময় নিয়ে নিয়েছো তোমরা, ইউ ওয়ার লেট টু স্টার্ট আই গেস, বাট আমার বেটার লেট দ্যান নেভার, এই সেশনটা যখন চালু হয়েছে এই এই সেশন গুলো চলতে থাকুক, আমিও ওয়েট করে থাকবো পরে স্যাটারডের জন্য। থ্যাংক ইউ, লাভ ইউ সো মাচ, আর যারা যারা সঙ্গে ছিলে, যারা যারা জয়েন করেছিলে, যারা যারা এত মেসেজ করেছো তাদের সবাইকে কি বলবো, খুব ভালোবাসি। আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, হায় কত খুঁজেছি তোমায়, আমি শুধু খুঁজেছি তোমায়। আজকে হলুদ পাখিকে শেষ করছি, সৃজন ভালো থেকো, জেমি ভালো থেকো, অভিষেক যে পুরো জিনিসটা কোঅর্ডিনেট করেছে অভিষেক ভালো থেকো, ফ্রেন্ডস এফএম ভালো থেকো, তোমরা সবাই আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে, দেখা হয়ে যাবে, দেখা হয়ে যাবে। হলুদ পাখি বসে জঙ্গল গাছের আলো, তুমি ডাকা ডাকি আমার শৈশবের স্বপ্ন, হলুদ পাখি বসে জঙ্গল গাছের আলো, আমার শৈশবে এক মিনিট থামলাম। যেমন বৈদুর্যের কথা বলেছি, বৈদুর্য না থাকলে আমি লকডাউনটা কাটাতে পারতাম না, তেমন আরেকজনকে দেখাবো। চেঞ্জ করছিস কেন, আবার চেঞ্জ করছিস কেন, এবং ক্যামেরা এইগুলো ও সব করে চলেছে। এই যে কোথায় এই আলোটা প্লেসড হবে, কোথায় কিবোর্ডটা প্লেসড হবে, কোথায় এরকম একটা স্ট্যান্ড থাকবে যেটার উপর আমি ফোনটা রাখতে পারবো, কোথায় এরকম একটা ল্যাম্পশেড থাকবে, কিভাবে এই কাপের এই গেটা দেখা যাবে, এগুলো কিন্তু সব ওর ডিজাইন করা। সো সৌভিক প্রধানের কাছেও আমি অত্যন্ত ঋণী, বাট ঋণী কি বলবো, উই এনজয়েড দ্য লকডাউন টুগেদার, এটাই ওরা ছিল বলে বৈদুর্য এবং সৌভিক ছিল বলেই আমার কাছে লকডাউনটা কখনোই লকডাউন বলে মনে হবে। একদিন গেল রে জানি না কোন সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না মা
মাঝের নৌকায় বসে সাদা দুপুর রাজকুমার মাঝের নৌকায় বসে সাদা চলে গেল স্রোতে ভেসে জানি না কোন দেশে আমি ঠিক জানি না এখান থেকে প্রোফাইল গুলো সব কিভাবে পড়া যায়, তবু সুভাষিস সরকার সে লিখছে কলেজ লাইফ হলুদ পাখি আমাদের জাতীয় সঙ্গীত ছিল না। এই সুভাষিস সরকার আমার মনে হচ্ছে আমার ভীষণ প্রাণের বন্ধু ডক্টর সুভাষিস সরকার নয়, কারণ কলেজ লাইফ এই বানানটা আমার বন্ধু কোনোভাবেই ভুল লিখত না। ইয়ের জায়গায় এ লিখেছে, মিসটাইপিং হতে পারে, কিন্তু যাই হোক ডিকো আমার আমার ভীষণ কাছের বন্ধু ডিকো সুভাষিস সরকার, ডক্টর সুভাষিস সরকার এখন কলকাতার অন্যতম বড় অঙ্কোলজিস্ট, অঙ্কো সার্জন মানে ক্যান্সার সার্জন সুভাষিস সরকার। সত্যি সত্যি ও যেহেতু মানে আমাদের ফিরবে না সে কি ফিরবে না এটা আমাদের একদম আমার আমাদের যে কলেজ ছিল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ সেই অডিটোরিয়াম থেকেই এই গানটির প্রথম আত্মপ্রকাশ 24 আগস্ট 1992। তো আমি কিভাবে গানটা গিয়ে গেয়েছিলাম, ও পরবর্তীকালে অনেক বছর ধরে ও সেটা নকল করে দেখতো, ফিরবে না সে কি দেখছে না, কিন্তু সুভাষিস সরকার নামটা আমার মনে মধ্যে একটা নস্টালজির একটা স্পট তৈরি করলো। ওয়ান টু গো ফিরবে সে কি ফিরবে ফিরবে থ্যাংক ইউ সো মাচ শিরুদা ফর বিং উইথ আস ফর টুডে। এবং আমি জাস্ট এটা বলেই শেষ করবো যে রিসেন্ট টাইমসে যে সমস্ত ঘটনা ঘটছে, স্পেশালি এই COVID-19 সিচুয়েশন বা তারপরে আমফান সিচুয়েশনটা হলো, এবং সেই সময় বেশ কিছু মানুষ নিজেদের ঘর বাড়ি হারিয়েছেন, এবং শুধু মানুষ নয় বেশ কিছু পাখি নিজেদের বাড়ি হারিয়েছে, কারণ প্রচুর গাছ দেহ রেখেছে নিজেদের। এবং আমরা এখন বুঝতে পারছি হয়তো যে আমরা সব থেকে হয়তো উন্নত প্রজাতি হতে পারি, আমরা ভীষণ ইন্টেলিজেন্ট হতে পারি, বাট উই আর নট দি ওনলি ওয়ান, উই আর ওনলি আ পার্ট অফ দিস ওয়ার্ল্ড, অ্যান্ড আমরা সমস্ত বিশ্বের সঙ্গে একসাথে মিলে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারলে কিন্তু আমাদের সকলের জীবন খুব ভালো হয়ে উঠবে। আর নয়তো এরকম অনেক স্মৃতি, যেরকম শিবুদার কাছে হলুদ পাখির স্মৃতি, এবং আমাদের কাছে আরো অনেক গাছ, অনেক পাখি, অনেক পোষ্য হয়তো প্রচুর স্মৃতি সাথে করে আমাদের জীবন থেকে চলে যায় একে একে, এবং তারা যেহেতু নিজেদের পোষ্য হয় বলে তাদের সাথে আমরা খুব বেশি অ্যাসোসিয়েটেড থাকি, কিন্তু অন্য কারোর কথা অতটা ভেবে দেখি। তাই সবাইকেই নিজেদের মতো করে ভাবতে হবে এবং সবাইকেই সমান ভাবতে হবে, নয়তো এই কষ্টগুলো চলতেই থাকবে এবং কোয়াইট অবভিয়াসলি সেই সময়টাও ফিরে আসবে। কিন্তু আমরা ফিরে আসবো আবার পরের শনিবার নিয়ে ফ্রেন্ডস ডিজিটাল লাইভ আনপ্লাগড the second episode. Thank you so much Yudha for being with us, thank you so much shobai ke jara facebook e koi pare roichen ekhon amader shonge onek onek dhonnobad, thank you, have a safe night ahead.